হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? রোজিতার রান্না করে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, অন্যরকম ভিডিও। আগে কখনো হয়তো করে খাননি, আজকে আমি করবো, সেটা দেখে আপনারা করে কেটে নেবেন। আমি এভাবে কেটে নিয়েছি। আমি আজকে 2টো ক্যাপসিকাম দেবো। এটা ছোটো, তাই এটা 2টো করবো। পেঁয়াজটা কেটে নিচ্ছি। এবার এই পেঁয়াজের পাপড়িগুলো বের করে নেব। দেখুন পাপড়িগুলো কীভাবে বের করছি। দোলের সঙ্গে আমি কটা জিরে দিলাম, তাই বেটে নেবো। এবার বাটা হয়ে গেছে, এবার তুলে নিলাম ধনে আর জিরে। দেখুন এরকম করে বেটেছি। আদা টুক বাটবো, বন্ধ করছি। এবার আদা বাটাটা আমি তুলে নিলাম। আমি এরপরে বাটবো লঙ্কা আর রসুন। আমি এই 2টো রসুন বেটে নিচ্ছি। রসুন বাটা হয়ে গেছে, আমি আদা বাটার পাশে রেখে দিচ্ছি। এই যে আদা বাটার পাশে রসুন বাটাটা রেখে দিলাম। এবারে আমি বাটবো শুকনো লঙ্কা। আমরা একটু ঝাল বেশি খাই, তাই ঝাল দেবো। আপনারা কম ঝাল খেলে আপনারা কম ঝাল দেবেন। আমরা আবার একটু ঝাল না হলে খেতে পারি না। আমার আর শুকনো লঙ্কা লাগবে না, আমি এই কটাই বাটবো। এটা আমি বেটে নিই। এই যে চিকেনে আমি লেবু রস দিচ্ছি। চিকেনে খানিকটা লেবু রস দিলাম, একটু হলুদ গুঁড়ো, হাত দিয়ে একটু লবণ গুঁড়ো, লবণ। আর এখানে দেখুন গোটা রসুন রেখেছিলাম, এই গোটা রসুনগুলো আর এই পেঁয়াজ কুচি দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এবার ক্যাপসিকামটা আমি মারবো। এই ক্যাপসিকামে দেবো লবণ। ক্যাপসিকামে লবণ দিলাম, তারপরে এই যে হলুদ গুঁড়ো দিলাম। এই যে আদা জিরা আর ধনে বাটা। এবার এই যে এইটুকু আদা বাটা, এই যে রসুন বাটা, এই যে লেবুর রস, লঙ্কা বাটাই পড়ে নি। এই যে লঙ্কা বাটা সম্পূর্ণটা দেব।
এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দেবো, এই যে মাখানো চিকেনটা। ওই দেখুন এরকম 10 মিনিটের জন্য এরকম ঢাকা দেওয়া থাক, আমি ততক্ষণে হাত ধুয়ে আসি। কলা পাতাটা সেঁকে নিলে ফাটবে না, তার জন্য একটু সেঁকে নিলাম। আপনারা একটু সেঁকে নেবেন, তাহলে কলা পাতাটা নরম হয়ে যাবে আর ফাটবে না। আমি এই কড়াই বসিয়ে দিচ্ছি, ধরে গেছে। এবার এখানে একটা সেরা পাতা দিলাম, এরপর আমি এই কলা পাতায় মাখিয়ে এটা দেবো। যে কলা পাতাটা আমি সব সাজিয়ে সাজিয়ে দেবো। আমি যে তখন ম্যারিনেট করেছিলাম তেল দিইনি, আমি পরিমাণ মতন তেল দিলাম। তেল দেইনি বলে মনে হচ্ছিল কি যেন দেওয়া হয়নি, তেলটা পরে দিলে ভালো হবে, তাই তেল দিইনি। দেখো না, একটু তেল এরকম করে মাখিয়ে দেবেন। এবার চিকেনগুলো সাজিয়ে সাজিয়ে দেবেন। এইভাবে চিকেনগুলো সাজিয়ে সাজিয়ে দেবেন। দেখুন আমার সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়ে গেছে, আর চিকেন নেই। এবার ক্যাপসিকামগুলো উপর দিয়ে দেবেন। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো সাইড দিয়ে উপর দিয়ে দিতে হবে। এভাবে দিয়ে এই যে কলা পাতাটা দিয়ে দেবো, আর এখানে আমি দেবো এই চিকেনের এটা আমি এভাবে দিয়ে দিলাম। এবার এই মশলা বেটেছিলাম, সেই জল ছিল, সেই জল আর একটু গাবলায় দেবো, দিয়ে এই মশলাটা এই দেখুন এইটুকু জল দেবো, আর একটুকু জল বেশি দেবো না। এই দেখুন ঢাকনাটা খুলেছি, কীরকম হয়েছে। এবারে পাল্টে দেবো। প্রথমে নামাই, এই দেখুন। এবার এই পাতাটা ধরে আস্তে করে নামাবেন, একদম আস্তে করে টান দেবেন, আর নিচে পাতাটা দেখুন কীরকম হয়েছে। এবার এর উপর দিয়ে একটা কলা পাতা দেবো। কলা পাতাটা হবে না, আমার ডবল দিতে হবে। এইভাবে দিয়ে এই যে এভাবে উল্টে দিলাম। জলটা পড়ছে, এভাবে দিয়ে দেবেন। দেখুন কেমন হয়েছে। এবার আস্তে আস্তে আটবো।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে, একদম কি সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিয়ে আমি এই যে থালাটায় নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। সবার প্রথমে আজকে আপনার দাদাভাইকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। আজকে খেয়ে দেখুক কেমন হয়েছে। একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, দেখুন গ্রেভিটা কেমন হয়েছে। চিকেন ক্যাপসিকাম পাতুরি খুব ভালো লাগছে খেতে। চিকেন ক্যাপসিকাম পাতুরি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখনো ঠান্ডা আছে, খুব ভালো লাগবে খেতে। আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবার এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আশা করি নতুন নতুন ভিডিও দিতে পারবো। ভিডিওটা তাহলে এখানেই